সবাই যখন মাথা বাঁচানোর জন্য আশ্রয়ের খোঁজে ছোটে, নীলু তখন ফুটপাতের এক কোণে দাঁড়িয়ে বৃষ্টির প্রতিটি ফোঁটার শব্দ শোনার চেষ্টা করে। নীলুর শান্ত জীবনে অনিন্দ ছিল এক চিলতে রোদের মতো। দুজনেই একই অফিসে কাজ করে, একই টেবিলে বসে কফি খায়, অথচ নীলুর মনের গহীনে জমানো কথাগুলো অনিন্দর কাছে পৌঁছায় না। নীলু ভীষণ লাজুক, আর অনিন্দ ঠিক তার উল্টো, হাসি খুশি, চঞ্চল আর স্পষ্টভাষী। কফির কাপে জমানো নীরবতা। সেদিন অফিস শেষে আকাশ ভেঙে বৃষ্টি নামল। অনিন্দ ছাতা বের করতে করতে নীলুকে দেখে হাসল। নীলু, আজও বৃষ্টি বিলাসে মগ্ন। চলো, পৌঁছে দিই। গাড়িতে পাশাপাশি বসে নীলু জানালার দিকে তাকিয়ে রইল। কাচের ওপর বৃষ্টির ফোঁটাগুলো ছোট ছোট নদী তৈরি করছিল। অনিন্দ হঠাৎ রেডিওর নব ঘুরাল। পুরনো এক বিষণ্ণ গান বেজে উঠল সেখানে। কিছু কথা থাকে যা বলা হয় না কোনোদিন। কিছু ভালোবাসা থাকে যা থেকে যায় চিরকাল রঙিন। অনিন্দ হালকা স্বরে বলল, জানো নীলু, মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি? মনের কথাগুলো সময় মতো বলতে না পারা। নীলুর বুকটা ধপ করে উঠল। সে শুধু অস্ফুট স্বরে বলল, হয়তো কেউ কেউ ভয় পায় অনিন্দ, যদি বলার পর হারাবার ভয় থাকে। একটি হলুদ খাম। দিনগুলো এভাবেই কাটছিল। অনিন্দর জন্য নীলুর ভালোবাসাটা ছিল একদম ব্যক্তিগত, একটু যত্নে রাখা ডায়েরির মতো। সে অনিন্দর পছন্দের নীল শার্ট পরার দিনগুলো ক্যালেন্ডারে দাগিয়ে রাখত, তার চিনি ছাড়া কফির অভ্যাসটা মুখস্থ করে নিয়েছিল। কিন্তু মুখে কখনো বলা হয়নি, তোমাকে ভালোবাসি। এক বিকেলে নীলু জানল অনিন্দ অন্য শহরে বদলি হয়ে যাচ্ছে। সংবাদটা শুনে নীলুর মনে হলো পায়ের তলার মাটিটা সরে যাচ্ছে। বিদায় বেলায় সবাই যখন অনিন্দকে শুভকামনা জানাচ্ছিল, নীলু শুধু এক কোণে দাঁড়িয়েছিল। অনিন্দ যাওয়ার সময় নীলুর হাতে একটি হলুদ খাম দিয়ে ফিসফিস করে বলল, এটা স্টেশনে গিয়ে খুলো, তার আগে নয়। অব্যক্ত কথার পরিণতি। নীলু স্টেশনের এক কোণে বসে কাঁপতে কাঁপতে খামটা খুলল। ভেতরে কোনো লম্বা চিঠি ছিল না, ছিল শুধু নীলুর আঁকা একটি ছোট স্কেচ, যা অনিন্দ নিজে এঁকেছে। স্কেচটিতে নীলু বৃষ্টিতে দাঁড়িয়ে হাসছে। ছবির নিচে ছোট করে লেখা ছিল, আমি জানতাম তুমি কোনোদিন বলবে না। তুমি হয়তো ভেবেছ ভালোবাসা প্রকাশ করলেই দূরত্ব বাড়ে, কিন্তু আমার কাছে তোমার এই অব্যক্ত থাকাটাই ছিল সবচেয়ে সুন্দর। আমিও বলতে পারিনি নীলু, পাছে তোমার এই নীরবতাটুকু হারিয়ে ফেলি। ভালো থেকো আমার অব্যক্ত প্রিয়তমা। নীলু আকাশের দিকে তাকালো। ট্রেনটা ততক্ষণে বৃষ্টির আড়ালে চলে গেছে। বৃষ্টি তখন অঝরে ঝরছে। নীলু আজ আর বৃষ্টিতে ভিজল না, বরং বুকের ভেতরে জমানো পাথরটা আজ বৃষ্টির তোড়ে ধুয়ে গেল। কিছু ভালোবাসা হয়তো পূর্ণতা পায় না ঠিকই, কিন্তু তারা অমর হয়ে থাকে অব্যক্ত অনুভূতির অন্তরালে। সমাপ্ত।